প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ভেদিক টাচ কফ সিরাপ নামে একটি আয়ুর্বেদিক মেডিসিনের বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। ভেদিক টাচ কফ সিরাপ একাধিক প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা সর্দি কাশি, গলা খুসখুসানি, গলা ব্যথা ও প্রশান্তি দায়কের কাজ করে। এই মেডিসিনটি তৈরি করেন এইচএস ফার্মাসিউটিক্যাল। ভেদিক টাচের প্রাকৃতিক কম্পোজিশনগুলি হল সিরিজ, যা সর্দি কাশি, ব্রঙ্কাইটিস এবং অ্যালার্জি কমাতে উপকারী। লবঙ্গ, এটি প্রদাহ কমায়। হানি, কাশি দমনকারী, গলাকে প্রশমিত করে এবং সুরক্ষা দেয়। মরিচ, বিপাককে উন্নত করে। শুন্ঠি, কাশি, ব্যথা নাশক হিসাবে কাজ করে। বিভিটাকি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দ্রাক্ষা, জীবনী শক্তি উন্নতি ঘটায়। পুদিনা, প্রতিষেধক ব্যথানাশক হিসাবে কাজ করে। আপনারা এই কফ সিরাপটি বাজারে 100 ml আকারে পাবেন, যার মার্কেট বাজার মূল্য 94 টাকা। ডোজ হিসাবে বাচ্চাদের 1 চামচ করে দিনে 3 বার এবং বড়দের 2 চামচ করে দিনে 3 বার খাবে। খাওয়ার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে খাবে।